মিটু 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 Metu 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 Mitu, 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 mitu. খুবই চমৎকার, দারুণ কথা বলে। মিটু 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 মিটু, প্রচন্ড রাগ আছে। মিটু, প্রচন্ড রাগ। মিটু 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 মিটু, দেখেন কেমনে আসে। মিটু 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 মিটু, কেমন আছো? মিটু খাইছ? মিটু মিটু খাবার খাচ্ছে। তো দাম চাচ্ছি 7,000 টাকা একদম, কেউ দাম করবেন না। কথা বলা রিংনেট টিয়া পাখি, তো বয়স 4 থেকে 5 মাস। ক্যামেরা ধরলে কথা বলতেছে না, তারপর কথা বলছে। এখন কথা বলবে, টিয়া মনের সাথে কথা বলে তখন টিয়া কথা বলে, টিয়ার সাথে মনে কথা বলে। ময়না ময়না পানি দে পানি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পাখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন এবং শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে যারা আমি ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসলাম মিরপুর এক পাখি এবং কবুতর হাটে। আপনারা সকলে জানেন প্রতি শুক্রবারে মিরপুর একটি পাখি এবং কবুতর হাট বসে। সকাল 7টা-8টা থেকে বিকাল 3টা-4টা পর্যন্ত এই হাটে পাখি ক্রয় বিক্রি হয়। এই হাটে কোনো প্রকার খাজনা দেওয়া হয় না, সম্পূর্ণ খাজনামুক্ত একটি পশু পাখির হাট। তো এই হাট বাংলাদেশের সবচেয়ে বড় পশু পাখির হাট। তো আপনারা যারা আসতে চান অবশ্যই ঘুরে যেতে পারেন ছুটির দিনে। তো দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের পাখি ক্রয় বিক্রয় করার দরকার হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ, খুবই চমৎকার আজকে মালিক ভাইয়ের পাখির কালেকশন। তো মালিক ভাইয়ের পাখিগুলো আগে দেখাবো, তারপরে নাম্বারটা দিয়ে দেবো। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তার কাছে বারজিগার, ঘুঘু এই ধরনের পাখি থাকে। মালিক ভাই
ডায়মন্ডগুলো কেমন বয়স? এগুলি 1200 টাকা করে জোড়া। জোড়া রানিং পেয়ার? রানিং পেয়ার। আর বাজিগুলো কেমন যাচ্ছেন? বাজিগারগুলি এগুলি 800 টাকা করে জোড়া। 800 টাকা জোড়া। আর এই পেয়ারটা? এটা 600 টাকা জোড়া। আর এই জিপি নাকি দেখি? হ্যাঁ, এটা ব্লাড লাইন, জিপি ব্লাড লাইন। কত যাচ্ছেন? জি, এটা 15,000 টাকা। না, এটা জোড়াটা 700 টাকা। জোড়া 700 টাকা। আর এই এখানে বাজিগার দেখতেছি বেশ কিছু বাজিগার, ভালো কালার, অনেক সুন্দর। এগুলো কেমন যাচ্ছেন? এগুলি বিভিন্ন দামে আছে, 700 টাকা থেকে নিয়ে 1200 টাকা পর্যন্ত। রেম্বু কেমন যাচ্ছে? রেম্বু 1200 টাকা। 1200 টাকা। আর লুটির পাইটগুলো কেমন যাচ্ছেন? এগুলো 500 টাকা জোড়া। এগুলো 500 টাকা জোড়া। আর অস্ট্রেলিয়ার বুক কেমন যাচ্ছেন? 1000 টাকা। তো আপনার কাছ থেকে নিতে চাই, মোবাইল নাম্বার দেওয়া যাবে? জি। আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন আমি একটু কালচি। কোন হাট করেন আপনি? আমি টঙ্গি করি, 1 নাম্বার করি। মিরপুরে 1 করেন, টঙ্গি করেন, মিরপুর 13 করেন? জি, মিরপুর 13 নাম্বার করি। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার বলেন দর্শকদের উদ্দেশ্যে। 0171 0171 200 200 1649। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, আমরা চলে আসলাম আরেক ভাইয়ের কাছে। এখানে প্রিন্স পাখি দেখতে পাচ্ছি, আর ক্যাস্টেড রয়েছে এক জোড়া বার্জিগার। এটা কেমন যাচ্ছেন? কেমন যাচ্ছেন? কেমন দামটা কেমন যাচ্ছেন? ডিম বাচ্চা করেছেন? দাম কত চাইলেন? 1500। একটু কমই চাইছেন আগের তুলনায়। আর এই পেয়ারটা? রানিং ডিম বাচ্চা করে, এটা 1000 টাকা। 1000 টাকা। আর প্রিন্সগুলো কেমন যাচ্ছেন? প্রিন্সগুলো আপনার 400 টাকা পড়বে। সাদা একই কালার, একই দাম? 400 টাকা জোড়া। বাজিগর আছে 500 থেকে 800 টাকা পর্যন্ত। 500 থেকে 800 টাকা জোড়া। আর কোনো বাকি আছে আপনার কাছে? এখানে একটা গুগু আছে। ডিম বাচ্চা করেছেন? অস্ট্রেলিয়ান গুগু। ডিম বাচ্চা করেছেন? এটা ডিম বাচ্চা করে 2 বের বাচ্চা করছে। এটা 8 জোড়াটা 800 টাকা। 800 টাকা। মোবাইল নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ, মোবাইল নাম্বার 0173 6575 600। চাইনা। আপনি কোন হাট করেন? 12 নাম্বার কালচি দবল। কোন হাট করেন? চাইনা মেরা দিয়া বনশ্রী, টঙ্গি বাজার আর মিরপুর 1 নাম্বার 13 নাম্বার 4টে হাট করেন। হ্যাঁ, হেমতপুরে। কেউ যদি হেমতপুর হাট করেন, কেউ যদি বেশি আগে নিতে চায় পাইকারি দিতে পারবেন? হ্যাঁ, কোন দিয়ে আগে যোগাযোগ করবে? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাই। মিঠু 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 মুরগি দিয়া করবি মিঠু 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 মাশাআল্লাহ, খুবই চমৎকার। আজকে এই বাইরের পাখির সেটআপের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে
ফ্যামিলি প্যাকেজ রয়েছে আবার ভাই। কয় পিস বাচ্চা আছে? 6 পিস বাচ্চা আছে। কেমন যাচ্ছেন? 5,500 টাকা। আর এখানে এটা তো ফ্যামিলি প্যাকেজ, হ্যাঁ? এর কটা বাচ্চা আছে? 3টা। কেমন যাচ্ছেন? 3,500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি পিস রয়েছে, এগুলো কেমন যাচ্ছেন? 400 টাকা জোড়া। আর এই পিসগুলো 1,000 টাকা জোড়া। আর নিচে বেঙ্গলি, চকে বেঙ্গলি 250 থেকে 500 টাকার ভিতরে। আর লুটিনো রেড আই বাজিকার কেমন চাচ্ছেন? 1,400 টাকা জোড়া রানিং পেয়ার। আর এখানে দেখতে প্রিন্স দেখতে পাচ্ছি পাইকারি দাম, খুচরা পাইকারি নিলে আরো কম রাখা যাবে। আচ্ছা, আমরা লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার বলেন। ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি এখানে রানিং পেয়ার। আর এখানে কাটটুক দেখতে পাচ্ছি আউল 3500 রানিং পেয়ার। আর কোনো কালেকশন আছে আজকে? আচ্ছা, মোবাইল নাম্বার এবং লোকেশন বলে দেন। 01760567356। লোকেশন কোথায়? ভাইয়ের নামটা কি? ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক পিস ইয়েলো কালার রিং নেক টিয়া পাখি রেড আই, বয়স 10 মাস প্লাস, কথা বলতে পারে, ফুল টাইম, মিঠু, মেও এবং শীষ দিতে পারে। তো ইন্ডিয়া হলুদ কালার রিং নেক টিয়া পাখি। তো আমি দেখানোর চেষ্টা করব, হাংরেস পরিয়ে দেখানোর চেষ্টা করব। তো যারা নিতে চাচ্ছেন পাখিটা, আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন হাংরেস পরানো হচ্ছে। তো কথা বলে, মিঠু, মেও এবং শেষ দিতে পারে। দাম চাচ্ছি অনলি 18,000 টাকা। 18,000 টাকা। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয়, নিতে চান, তাহলেই ফোন দেবেন। অযথা কেউ বিরক্ত করবেন না, অযথা কেউ ফোন দেবেন না। কারো কোনো উত্তর বা পরামর্শ জানা থাকলে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে লগ দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাশাআল্লাহ, চলে আসলাম মারিফ ভাইয়ের পাখি ছাড়াবে। আরে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাই অনেকদিন পরে আসলেন। হ্যাঁ ভাই, আসলাম অনেকদিন পরে। তো এখন থেকে রেগুলার পাইবেন ভাই? আচ্ছা, হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। তো এখানে কি টেম নাকি এটা ভাই? ফুল টাইম। বয়স কেমন? বয়স হবে আপনার 5-6 মাস। একা একা খেতে পারে তো? সম্পূর্ণ নিজে নিজে খাতে খাতে ঠোঁটের কালার চলে এই মাথা এমন ভুলে গেছে কে ভাই? ভাই আদর করতেছে এই যে আদর বুঝে বলা, হ্যাঁ? এই যে দেখেন সমান না ওরা কেমন অসুস্থ নাকি? না না এই যে দেখেন হ্যাঁ, আদর বুঝে বলা। এটা ফ্রেন্ডলি মেল হবে না ফিমেল হবে? ভাই এটা আসলে এমনি তো বোঝা যাচ্ছে না। আর বয়স কম। আর বয়স কম। কেমন যাচ্ছেন প্রাইসটা? দামটা হচ্ছে না 16,000 টাকা। 16,000 টাকা চাওয়া দাম, হ্যাঁ? আর এই দুটো কি বেবি? এই দুটো হচ্ছে বেবি ভাই, এক ঘরের ছেলে না, ইনশাআল্লাহ হবে। হবে, আশা করা যায়, হ্যাঁ? বয়স কেমন? বয়স হবে আপনার 40। কেমন যাচ্ছেন আর পিস? 26,000 আর পিস কত? 13,000। আর নিচে দেখতে পাচ্ছি এখানে কোকাটেল রয়েছে, পাইটে একটা সিঙ্গেল। হ্যাঁ, এটা হচ্ছে মেল। বয়স এটা বয়স আছে আপনার প্রায় 18 মাস। কেমন যাচ্ছেন? 13,000। আর লুটিনে পেয়ারটা? সবগুলোই ফিমেল। সব ফিমেল। সিঙ্গেল কত যাচ্ছেন? 4,000 করে। 4,000 করে, হ্যাঁ? আর এখানে 2 পিস লাভবার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা পড়ছে 13,000। রানিং পেয়ার 13,000 টাকা। আর এখানে জামা দেখতে পাচ্ছি, হোয়াটগুলো কেমন যাচ্ছে? হচ্ছে সাদাগুলো 1500 করে পার পিস। আর ব্ল্যাকটা? ব্ল্যাকটা 1200। সানকোনোর? সানকোনোর একটা ডিএনএ রানিং মেল আছে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বাজিকার রয়েছে, জিপি এবং নরমাল ক্লাসিক, খুবই চমৎকার। লুটিনো ভাই কেমন চাচ্ছেন জোড়াগুলো? জিপি 15,000 টাকা। আর সান্ডা কেমন যাচ্ছেন? সান্ডা দামাদামি চলবে না, ফিক্স রেট 32,000 টাকা। 32,000 টাকা। বয়স কেমন? 2 বছর ওভার। 2 বছর, হ্যাঁ? কোনো বাগটা কাটা নেই
তো? কোনো ঝান্ডি নাই, কোনো কাটা নাই, কোনো ডিস্টার্ব নাই। আচ্ছা, আর নর্মাল বাজার কেমন যাচ্ছেন? নর্মাল দিকে ভাই 800 টাকা পেয়ার। 800 টাকা। লাভবার্ড এর কি পেয়ার? লাভবারটা পেয়ার। কেমন যাচ্ছেন ভাইয়া? লাভবারটা ভাইয়া আপনার 6500 টাকা। 6500 টাকা। ডিম বাচ্চা করাইছেন? ডিম বাচ্চা করা ভাই। আর এই যে কোনোটা কিনছি? গ্রিন কোনোটা ভাই 8 ওটা গ্রিন চিক না, তো ব্লু কোনো। বলো কোনো কেমন যাচ্ছে? ফিমেল না, ফিমেল বিক্রি করবো না ভাই। ভাইটা বিক্রি করবো না। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি হিরামন্তুতা পাখি রয়েছে, এখানে 2 পিস, খুবই চমৎকার দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রিংয়ের টিয়া পাখি রয়েছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার রিংয়ের টিয়া পাখি। এগুলা বয়স 4 থেকে 5 মাস। তো তারা নিতে চান জোড়া হিসেবে কথা বলার জন্য নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন তিলা কুকুর রয়েছে এক পেয়ার, রানিং পেয়ার। তো যারা নিতে চান আলোচনা করে নিতে পারবেন দাম দর বলে। কেমন যাচ্ছেন? পার পিস 16,000 করে। 2 পিস আছে। আর লরি রেম্বো 11,500 টাকা। বয়স কেমন? 15 থেকে 18 দিন। আর এই যে এটা কি রেম্বো রেড কালার? রেড কালার। এটা কেমন যাচ্ছেন? এটা 12,000 টাকা পিস। 12,000 টাকা পিস। এক পিস আছে নাকি? আরো আছে? দুইটা আছে। দুইটা আছে। আচ্ছা, আর নিচে দেখতে পাচ্ছি এটা কি রানিং নাকি লরিটা? না, এটা বয়স 3 মাস। 3 মাস। এটা মেল না ফিমেল? এটা মেলই হবে। কেমন চাচ্ছেন? 16,000। 16,000। আর রিংয়ের টিয়াটা এটা 30,000। কথা বলতে পারে? শীষ বাজার ফুল টাইম? ফুল টাইম। কামড়টার মধ্যে না তো? 20,000 চাচ্ছেন। কত হলে সেল দিবেন? আলোচনা সাপেক্ষে। আর দুইটা বাজিকার কেমন যাচ্ছেন? বিক্রি নাকি? 600 টাকা রেডাই। হ্যাঁ, আপনার লোকেশন কোথায়? আপনার কন্ট্যাক্ট নাম্বার দেন। লোকেশন মিরপুর 6, মোবাইল নাম্বার বলেন। 01925 01925 422 422 963। 963। ভাইয়ের নামটা কি? মাসুদ। ধন্যবাদ মাসুদ ভাই। আর এখানে 2 পিস কোকাল দেখতে পাচ্ছি। জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল নিতে পারে, জোড়া চালে নিতে পারে। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। কেমন চাচ্ছেন? পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা। 8,000 টাকা। আর নিচে এখানে বেশ কিছু দেখতে পাচ্ছি, এগুলো কেমন চাচ্ছেন? তো আপনার এখানে চ্যাল ভিপার আছে, ওটা হচ্ছে 12,000 টাকা। 12,000। আর এগুলো 3,000 টাকা পার পিস। আর একটা এগুলো 2500। 2500। আর এক পিস এলবিনো দেখতে পাচ্ছি, ওটা এলবিনোটা মেল 8,000 টাকা। 8,000 টাকা। আর কোনো বাকি আছে আজকে? আজকে ভাই এগুলাই আছে আপাতত। আমরা এই হ্যান্ড থেকে দেখে আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার বলে দেন আপনার। 01717 01717 51 51 3252 3252। লোকেশন? ফতুল্লাহ। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, এখানে এক পিস বেবি সহকারে এক জোড়া বাজিকা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বাচ্চাটা দেখা যাচ্ছে ভিতরে। বাচ্চাটা ওই দেখেন, বাচ্চা ভিতরে বাচ্চা। এই পেয়ারটার দাম চাচ্ছি এক পিস বাচ্চা সহকারে 1200 টাকা। একদম 1200 টাকা। এক পিস বাচ্চা সহকারে একদম 1200 টাকা। এখানে রয়েছে আরেকটি পেয়ার দেখতে পাচ্ছেন। এই পেয়ারের দাম যাচ্ছে 800 টাকা। একদম 800 টাকা। এখানে রানিং আর দুটো ক্লাসিক দেখতে পাচ্ছেন, এইটাও রানিং পেয়ার। এটা দাম চাচ্ছি একদম 800 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এক দুটো রানিং অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে, হোয়াইট কালার এবং ব্রাউন কালার। তো সম্পূর্ণ ডিম পাচ্ছে গ্যারান্টি সহকারে। তো এটা দাম চাচ্ছি 1000 টাকা। দাম চাচ্ছি 1000 টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এক পিস নর রয়েছে, কবুতর রেসা। দাম চাচ্ছি 1000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দাম চাচ্ছি 1000 টাকা। আর এই পাশে রয়েছে আরেক পিস নর, এটাও নর। এটা দাম চাচ্ছি 1000 টাকা। এখানে আরো জোড়া দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি রয়েছে, ডায়মন্ড ঘুঘু। দাম চাচ্ছি 1500 টাকা। এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছেন এখানে, খুবই চমৎকার এক জোড়া ককাটেল রানিং পেয়ার। তো এক পিস সুপার ট্যাম এবং শীষ দেয়, কোনো পাটনা কাটা নাই। দাম চাচ্ছে জোড়াটা 7000 টাকা। তো সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে ট্যাম করা 4000 টাকা, ট্যাম ছাড়াটা 3000 টাকা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন বার্জিকে পাখি ডিম দিয়েছে, 2টি ডিম দিয়েছে। এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি 1200 টাকা। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1200 টাকা। খুবই চমৎকার মাশাআল্লাহ, বডি বিজনেস অনেক ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। দাম চাচ্ছি 1200 টাকা। এখানে এক পিস রিং নেট টিয়া পাখি দেখতে পাচ্ছেন,
বয়স 4 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ এবং বডি বিজনেস মাশাআল্লাহ অনেক ভালো, সম্পূর্ণ একা একা খেতে পারে। তো এটার দাম চাচ্ছি 2500 টাকা, অনলি 2500 টাকা। আপনারা যারা নিতে চান টেম করাতে পারবেন এবং কথা শেখাতে পারবেন ইনশাল্লাহ। তো সময় দিলে টেম হবে, আর যদি না শুধু কথা শেখাবো নিতে পারেন এখনই সময়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার থাকবে সেখানে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া ডায়মন্ড আর গুগু পাখি, বিগ সাইজ দেখছেন, সাইজ কিন্তু কবুতরের মতো লম্বা সাইজ। তো রানিং পেয়ার, সম্পূর্ণ সুস্থ, বডি বিজনেস মাশাআল্লাহ অনেক ভালো, দেখতে চমৎকার। সামনে দেখতে পাচ্ছেন এইটা নর মানে মেল, আর পিছনে দেখতে পাচ্ছেন ওইটা ফিমেল মানে মাদি। এই জোড়াটা দাম চাচ্ছি 1500 টাকা, একদম সুস্থ সবল রানিং পেয়ার, দাম চাচ্ছি সিলভার কালার, দাম চাচ্ছি 1500 টাকা। খুবই কিন্তু চমৎকার কালারটি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। আমরা এদিকে দেখতে পাচ্ছি আরেক জোড়া এখানে রয়েছে, এটাও রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। ডান সাইডে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল পাখি, আর বাম সাইডে ফিমেল পাখি। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা ক্রয় করতে পারবেন, দাম চাচ্ছি 1500 টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে এক পিস টেম করা, কোনো পাকা জাঞ্জি করা না, টেম করা তুতা পাখি দেখতে পাচ্ছেন, মিঠু শীষ দেয়, কথা বলতে পারে। তো ফিমেল এরা তুতা পাখি ফিমেল, যারা নিতে চান আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। খুবই চমৎকার মাশাআল্লাহ, বডি বিজনেস অনেক ভালো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এটা দাম চাচ্ছি 5000 টাকা, দাম চাচ্ছি 5000 টাকা। মাশাআল্লাহ এখানে রানিং একজোড়া বার্জিকের পাখি দেখতে পাচ্ছেন, ডিম। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে রয়েছে ময়না পাখির বাচ্চা অরিজিনাল, ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, প্রাইসটা ফোন করে জেনে নেবেন। যারা ঢাকার ভিতরে ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করবেন, বাকি টাকা হাতে পাখি পেয়ে পরিশোধ করবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ এবং পাখির টাকা সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। এখানে এক জোড়া রিংনেট টিয়া পাখি দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কেউ নিতে চান সেক্ষেত্রে দাম চাচ্ছি 5000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, জেনে নেবেন মোবাইলের মাধ্যমে। মাশাআল্লাহ চমৎকার আজকে বিদেশি পাখির কালেকশন শাওন ভাইয়ের কাছে। তো এখানে বিগ সাইজের এক জোড়া অ্যামাজন দেখতে পাচ্ছি, মানে কি অ্যামাজন? জোড়া ব্রিডিং পেয়ার নাকি? ডিএনএ আছে, 1,30,000 টাকা, 1,15,000 টাকা। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ব্রিডিং পেয়ার অ্যামাজন। আর এখানে 2 পিস দেখতে পাচ্ছি, জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল? সিঙ্গেল জোড়া। কেমন যাচ্ছেন জোড়াটা? 40,000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি লরি দেখতে পাচ্ছি, মোল্ডিং চলতেছে, কেমন যাচ্ছেন? জোড়া 30,000 টাকা, গ্যারান্টি আছে। আর এখানে ছানগুলো দেখতে পাচ্ছি 60,000 টাকা জোড়া। একটু মার্কেট একটু বেশি মনে হয় ছানগুলো আগে তো 40, 45, 50 পাওয়া যায়। আচ্ছা, আর লরিটা সিঙ্গেল। বয়স কেমন? জামাগুলো কেমন যাচ্ছেন? 25,000। আর এখানে দেখতে পাচ্ছি লরি এক জোড়া, কেমন যাচ্ছেন? 36,000। মানে সানগুলোর দামটা একটু বেশি। আচ্ছা, আর এখানে লাভবার দেখতে পাচ্ছি, এগুলো কেমন যাচ্ছেন?
পিস আছে পার পিস। আর এই সানগুলোটা এই সান 60,000। ভাই কোকাটাল কেমন চাচ্ছেন? রুটিনা 6,000। হ্যাঁ, আর কি কোনটা বিক্রি করে দিয়েছেন? কত বিক্রি করছেন? 14,000। এগুলো কার? এগুলো আপনার? আচ্ছা, এই লাভটা কেমন চাচ্ছেন? এটা 16,000। 16,000 রানিং বিয়ার, এটা 9 মাস বয়স। 9 মাস। সেলমে কনফার্ম 14,000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কাঠটুক পাখি দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন? টাকা রানিং 2500। আর এই 15টা 15,000। আর গোল্ডেন মিস কেমন যাচ্ছেন? গোল্ডেন এই জায়গায় 4.5 8,000 টাকা পেয়ার। 8,000 টাকা পেয়ার। আর ডায়মন্ড গুগু ডায়মন্ড সিলভার 1200, রেড 2500। আর লাপাটে পেয়ারটা এটা 15,000। 15,000 টাকা। আর ইংলেটিয়া রিংনেক এটা 30,000 টাকা জোড়া 38,000। আর নিচে এখানে কি আছে? লাভবাট এগুলো কেমন যাচ্ছেন? লাভবাট এই জায়গায় 8,000 থেকে 17,000 পর্যন্ত জোড়া আছে। 8,000 থেকে 17,000 পর্যন্ত জোড়া আছে। মানে আজকে সব দামি দামি একটু কালেকশন, আর এগুলো দেখতে অনেক সুন্দর। আসো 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 আসো। তুমি আমি লই আগে, তুমি লয়ে যাও পিছে, আইবো কেমনে? ধার আছে সুন্দর। মিনি এনতে সর, আমো দরজাটা চাপাও। না যাইবি ও দরজা লাগা ক্যামেরা কান দেয় বড়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা কিন্তু সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের পাখি ক্রয় বিক্রয় করার প্রয়োজন হলে অবশ্যই সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা পাখি ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখাবে। আজকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হাফিজ, আমার লোকেশন টঙ্গি বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।